Hey guys, Sajid so Enokar ho jagah, jundho jagah. Apna lagya, bahut kine gaye dekhele papa. Mane bahut kine gaye jundho dealer gaye dekhele papa. Apna lagya galman. Kya toh kya dekhele papa? Kintu ya jundho kine gaye dekhele papa? Ekine dhara apna dealer damot kya bahut hosta. Mane apna gompa chesa galai. Mane apna second hand dealer monon kya khulise? Kedu? Apna Moran Car Planet bolye asse. Noton kya khulise? Already dhara manu ahele mu kine re paago se kitya khulle gaune pai. To he to karne apna lagya mau zana bolle. Adi bhi toh bana bolle so. Aur ya dekhi so mau jokesto kine gaye asse. Apna lagya dekham. The refinance hoy na ki system on gaye kine diye. And kiman damot kiman komot kon kine gari diye everything zaram to video asle sai rakhibo rajan ase rajan kotha pati ase like apnalog complete dekha amar bahut kine gari ase not notun gari mo rakhisu ponasla gari ase akoma gari ase everything ase to guys ki ki gari ase dam tu mo apnalog laheke jona disu yata se protom ta wagoner kon ebne swift ebne scorpio ebne apnar already at pickup gari pabo aro kisman kotha ase dhor apni gari at dibo paribo mane mainly apnar je gari biki bole ase aro dibo paribo to bolero and everything bahut gari ase apina bitor tu ase bahut kine gari Actually, a special guy on a hill as a miracle of Kesu, and Rajan's operating Zonaribo, Apnalog, the Kunkon Gari, Kimandam, Aro Kanagaki Finance Square, and everything Zonaribo, just a Tiapolakon Gari, a second of Kesu. Because the Adekil already applying a Mankini Gari or Pitodo Gari, a second Bolero Conase, and a Pine, a Bokini Gari, a Pine, accent, a Majest, a Venu, a Manacomdami Gari Bobo. And both can guys actually, he don't come. I mean, main guy who is here, so I am going to show you our family. Our family, everything was done. Urban cruiser, no? So, I am going to. So, I mean, short K, T, I mean, guy is here. So, urban cruiser. Our first one, interior, the carriage, so our carriage is the Kiman Kine Kiso Lise. So, interior is all pure brand new. So, pure brand new. How much is the Kiman Solis? 13,300. 13,300, no? How much is the price of the price? How much is the price of the price? 9 lakhs. 9 lakhs. The interior is safe. How much is the price of the price? The exact condition is the price. At least, the এখন সব কে কস্টলিয়াস গাড়ি আর এখন গাড়ি আহি আছে এতিয়া মই আপোনাক দেখাম ধুনিয়াকে আর দেখিলে আকফালে আপোনাক কিমান গুটেইখন গাড়ি তো মই এটা দেখাওটো সম্ভব নহব মানে গুটেইখন গাড়ি ইন্টেরিয়র দেখা সম্ভব নহব কারণ আমি আপোনাক মেইন গাড়িখন এখন কস্টলিয়াস গাড়িখন এখন দেখাই দিছো এখন সব পারে আর এখন হল আরবান ক্রুজার বিগ সাইড টু সব কাস মডেল যে পয়সা থাকলে এরেন মই Urban cruiser lolo hidden. Kintu etia like a sale apnalo support jodi lobo paru tente aro dhoyena content bonam aro apnalage support kori jabo bolero jona moja condition ase mane dada ke jona jon kon guide hoise ei gari kon mane bahut mane condition to bhal mane enoka jidi condition gari nai thwa condition kita bhal mane ekhon amar urban cruiser kon dekhilo interior to bahut dhuniya safa sikon hoise acha So guys, ekhon dekhisi ekhon bolero pickup ekhon pickup khonor dam tu 2018 2018 এখন কিমান চলিছে নে এখন আমাৰ 34000 চলিছে 34000 আৰু প্ৰাইছটো 570 এখন 570 ডকুমেণ্ট ওকে মানে যিমান কিনি গৈছে সব ডকুমেণ্ট ওকে ওকে তো আৰু এখন স্কৰপিও এখন এখন 750 এখন 750 আৰু এখন 2016 আৰু কিমান চলিছে নে 7000 চলিছে 7000 চলিছে তো এপনি এখন সুইফট এখন আছে এখন 2013 হয় 2013 আৰু এখন 64000 চলিছে 64000 57,000. Our price to? 530. Our price to? 3 lakh 10,000. এখন তোমার
51,000 চলি আছে ন ওকে এখন প্রাইস তো 3,30,000 চাব পাৰে আৰু এপিনো আছে এখন এখন আছে আপোনাৰ এখন এখন 2014 চনৰ 2014 চনৰ এখন 64,000 চলি আছে 64,000 এখন তোমাৰ 3,25,000 3,25,000 আপোনালোকে যদি ডিমাণ্ড কৰে মই কেতিয়াবা আহি পিনে মানে ইণ্টেৰিয়ৰটো দেখাই দিম গোটেইখন গাড়ী কিন্তু এতিয়া ওপৰে ওপৰে দেখাই দিছোঁ যিহেতু মানে যিহেতু বেছি দীঘল নকৰোঁ সেইকাৰণে আপোনালোকে অৰিজিনেল প্ৰাইচটো আৰু মানে বিকা প্ৰাইচটো মই আপোনাক কৈ দিছোঁ মেক্সিমাম বলেৰো দেখিছোঁ মই এখন দুখন তিনিখন চাৰিখন বলেৰো আছে ৫,১০,০০০ যখন আর্বান ক্রুজে আপনাকে মানে দেখালো ইন্টেরিয়র দেখালো এখন ভ্যান ভ্যান ২০১৭ চলিছে তোমার দাম হল ২৭০ আর ভ্যান এনে আজকাল কিনব গেলে কি হয় ভ্যান মডেল বন্ধ হল এটা ইকো ভ্যান আহি গেল ন ওকে ইকো ভ্যান কি হব যদি অরিজিনাল প্রাইস লোক যায় মানে মানে আপোনালোকে ইয়াত গাড়ী মানে কমি নাপায় যোনখন গাড়ী বিচাৰে সেইখন গাড়ীয়ে পাব বা নেহালেও আপোনালোকে আনি দিয়া হ'ব মানে 2007 চনৰ তোমাৰ দাম হ'ল ১,৩০,০০০ টকা অলৰেডি আপোনালোকে দেখিছে বেছিনে মানে কেৰিয়াৰ এভৰিথিং বনোৱা আছে মানে কেৰিয়াৰ সৈতে ওপৰত অলৰেডি এইডোখৰ আহে পাৰ্টটো কিন্তু ওপৰডোখৰ বনোৱা আছে সেইটো দামতে আপোনালোকে ৬,০০০০ ভিতৰত পাই যাব সেইখিনি এখন আছে এখনটো নতুন মানে এড্ৰেছটো কৈ দিছোঁ মই আপোনালোকক এড্ৰেছটো আছে মৰাণ হেলাগাঁও চৰাইদেউ পিন এইটো দেখিছে আপোনালোকে ফোন নাম্বাৰকেইটা এইকেইটা হয় ফোন নাম্বাৰ ডেছক্ৰিপশ্যনত মই ফোন নাম্বাৰকেইটা দি দিম আপোনালোকক অলপ মই ফোন নাম্বাৰকেইটা ওচৰৰ পৰা দেখাই দিছোঁ আপোনালোকে যদি পষ্টাৰখন চাই পিনে যদি ফোন নাম্বাৰ ল'ম বুলি ভাবিছে তেনে এখন ল'ব পাৰে তো এখন মৰাণ কাৰ প্লেনেট বুলি আছে মানে আপোনাৰ যদি আপুনি শিৱসাগৰ ছাইডৰ পৰা আহে তেনে ৰাইট ছাইডে আছে ডিব্ৰুগড় ছাইডৰ পৰা আহে লেফ্ট ছাইডে আছে এতিয়া মই আপোনাৰ গাড়ীখন এলৰেডি প্ৰাইচটো কৈ দিলোঁ আৰু মেইন গাড়ীখন আহে যোনখন মই কৈ দিছোঁ গাড়ীখন কি গাড়ীখন এইখন হয় এখন ভেনু ভেনু এখন মানে ধৰক কণ্ডিশ্যনটো টিপ টপ হৈ আছে আৰু পূৰা চিকচিকে আছে এইখন তো এইখন ভেনুখন একবাৰ আপোনালোকক মই বাহিৰৰ পৰাই দেখাই দিছোঁ এখন ভেনু অট'মেটিক হয় মানে গিয়াৰ নহয় ডাইৰেক্ট অট'মেটিক হয় যদি আপোনালোকে অট'মেটিক গাড়ী চলাই ভাল পায় তেন্তে এখন বিল্ডাৰ তাৰ কালাৰটো বহুত ইউনিক মানে ভেনুখন এইটো কালাৰ মই বহুত কম দেখিছোঁ আৰু কালাৰটো ব্লেকো নহয় মেটো নহয় অলপ কালাৰটো ইউনিক মই দাদা সুধিম এইটো কালাৰটো কি একজেক্ট আপোনাক ভেনুখনৰ ইণ্টেৰিয়ৰটো দেখাই দিছোঁ যিহেতু অলপ আন্ধাৰ হৈ গ'ল আপোনাক মই এটা পোহৰ কৰি দেখাই দিছোঁ ধুনীয়াকৈ আপোনালোকে হেৰি নাপায় ভেনুখনৰ চাওক কণ্ডিশ্যনটো মজা হৈ আছে এচি ধুনীয়া কাম কৰি আছে ভিতৰত সোমাই গৰম দিনত মজা ফিল্টাৰ হৈছে এচিখন ধুনীয়াকৈ ডিছপ্লে লাগি আছে আৰু কালাৰটো বহুত ইউনিক আপোনালোকে মানে কালাৰটো এনেকৈ গম নাপায় যদি দিনত আহে দিনত আহি পিনে যে আপোনালোকে ডাইৰেক্ট মানে ডাইৰেক্ট চকুৱে চায় তেন্তে গম পাব যে কালাৰটো মানে কি ধুনীয়াকৈ এনেকুৱা না কালাৰটো
জনাই দে তাহলে আর এখন গাড়ি আছে আর এখন সুইফট এখন পুরা কাস্টম সুইফট মানে ব্যাক সাইডে আপনার স্পয়লার স্পয়লার লাগিয়ে আছে কমপ্লিট কাস্টম সুইফট রিয়ার লাগিয়ে আছে আর এখানে এটো আপনার কিন্তু ফ্লিকার বলে কয় ফ্লিকারটা লাগিয়ে আছে আর ব্যাক সাইডে দেখাই দিছো কমপ্লিট কাস্টম আপনারা যদি অল্প বয়সত যদি আমার এজর হয় তেন্তে এখন সুইফটখন লব পারে আর ইন্টেরিয়রটো দেখাই দিছো মই আপনার ইন্টেরিয়রখন অলরেডি কাস্টম করা আছে মানে অল্প লাইট অল্প বেলেগকে লগা আছে কাস্টম এভরিথিং পুরা সুইফটখন কমপ্লিট কাস্টম গাড়ি হয় এখন মানে ধর আপনার যদি আমার এজর হয় তেন্তে এখন গাড়ি এনেকে সিলেক্ট করে লো যাব পারে মজা কন্ডিশনের সুইফট এখন আপনাকে লো যাব পারে এখন আপনাদের যে দামটো কম পাবলে আছে দামটো আপনাদের ডাইরেক্ট যারা কন্টাক্ট নাম্বার দিই মই আপনার এই যোনটো মরান কার প্লেনের নাম্বার দিম নাম্বার আপনারা কন্টাক্ট করে লব কন্টাক্ট করলে আপনাদের ডাইরেক্ট ভেনুখন দামটো কিমান সেটা সুবিধা দিব পারিব এটা মানে সুদিম ফাইন্যান্সর সেটা কিমান কি হয় মানে কেনেকা কি হয় রিফাইন্যান্সর সুবিধা আছে আপনি তুমি সোলা ফাইন্যান্স করব পারা মহিন্দ্র ফাইন্যান্সও করব পারা আর ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্সও আমি সুবিধা করি সেটা করব পারে মানে সর্ব বেচারে মানে ক্যাশ মানি কিনব পারে আর রিফাইন্যান্স করব পারে আর ধর বলে এনে কোনোবা যদি মানে গাড়ি বলে দিবলে আছে আপনা বলে মানে সেকেন্ড গাড়ি আছে তেওঁ সব তেওঁ দিবলে আছে দিব পারে তেওঁ কন্টাক্ট করিলে মই কন্টাক্ট নাম্বার মই দি দি দিবা এনাও কন্টাক্ট করিলে মই সেকেন্ড গাড়ি আমি লও সেকেন্ড গাড়ি লয় আপনা লাগে ইয়ার সকলখিনি সুবিধা আমি ট্রান্সফার ইন্সুরেন্স মানে ট্রান্সফার করে দিই ইন্সুরেন্স পলিউশন সব করে ট্রান্সফার করে দিই আমি তো গাইজ আপনাদের মানে এটু টেনশন নলব যে মানে যে গাড়ি ট্রান্সফার করবো হে করবো এভরিথিং দাদাহাতে করে দিব যাতে অকল আহিব লাগে গাড়ি উঠাব লাগে বাকি সব হেডেক দাদাহাতর আপনাদের অকল এখন নিব আহি লাগে মোৰ মেইন গাড়িখন যোনখন পছন্দ হয়েছে আর্বান ক্রুজারখন আর এই ভেনুখন প্রশ্নের কারণে মানে ভিডিও বনালো যে আপনাকে গম পাওক যে মানে মনে এটা ধুনিয়া সেকেন্ড হ্যান্ড ডিলার খুলিলে তো ইয়ালে আহক জাস্ট ডকুমেন্টস এভরিথিং দাদাহাতে করে দিব আপনাদের জাস্ট গাড়িখন পয়সা লয় আহক গাড়িখন লয় যাওক আর একটা ভাল কন্ডিশনের গাড়ি পাবো সিমানো মানে গ্যারেন্টি লো ডকুমেন্টস কথা চিন্তা নাই সব ডকুমেন্টস ক্লিয়ার আছে এভরিথিং ক্লিয়ার আছে তো গাইজ সাবস্ক্রাইব করবো এনেকে অল্প ইনফরমেশন ইনফরমেশন ভিডিও আপনাদের পাই থাকবে এই চ্যানেলত তো গাইজ যদি বেলেগ একাউন্টে বজায় থাকবে যদি আপনাদের লগালগ নোটিফিকেশন লাগে এনেকে গাড়ি ভিডিও ভিডিও সব পাবো তো গাইজ দিলেন